আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ক্রোশে এরিনা। আজকে আমি আপনাদেরকে একটা স্টিচ প্যাটার্ন করে দেখাবো। এটা মাফলার অথবা শালের জন্য। তো এটা দিয়ে আপনারা মাফলার অথবা শাল যে কোনো দুটার একটা পছন্দ মতো করে নিতে পারবেন। খুব ইজি একটা প্যাটার্ন। লেসি মাফলার যারা চাচ্ছিলেন যে মেয়েদের জন্য মাফলার বানানোর প্যাটার্ন দেখান আপু, অথবা শালের জন্য, তাদের জন্য আমি এটা দেখালাম। তো এটা হচ্ছে আমার প্যাটার্নটা। জাস্ট একটা রো রিপিট করেই ফুল প্যাটার্নটা আপনারা করে নিতে পারবেন। তো টিউটোরিয়াল স্টার্ট করার আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার গ্রুপ এসো ক্রোশেট শিখিতে জয়েন থাকতে চাইলে ডেসক্রিপশন বক্স থেকে সেটার লিংক নিয়ে নেবেন। আর আজকের ম্যাটেরিয়ালসগুলো যা যা ইউজ করেছি, হুক হচ্ছে এখানে 3.5 মিলিমিটার একটা হুক। এটা সফট রাবারের আর্গোনমিক একটা হুক। এটা পেয়ে যাবেন আপনারা আরকে গ্যালারিতে। আর সুতা নিয়েছি আমি 4 প্লাই মিল্ক কটন। এটাও আরকে গ্যালারিতে পারবেন। আরকে গ্যালারির লিংকটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন, অথবা ফেসবুকে আরকে গ্যালারি লিখে সার্চ দিলেও পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মেইন স্টিচ প্যাটার্নটা। খুব ইজি, খুবই লাইট ওয়েট। একটা মাফলার করতে প্রায় আপনাদের এখানে 250 থেকে 300 গ্রামের মধ্যে সুতা হয়ে যাবে, লেন্থের উপর ডিপেন্ড করে। তো চলুন টিউটোরিয়াল স্টার্ট করি আমি। তো প্রথমে আমি সুতাটা নিয়ে প্রথমে একটা স্লিপ নট দিব। তো স্লিপ নট করে নিয়ে এখানে ফাউন্ডেশন চেন নিব। আমি ফাউন্ডেশন চেন নিব হচ্ছে 10-এর গুণিতক হিসেবে, মানে 10 দিয়ে গুণ করে যে কটা সংখ্যা হয় লেন্থ অনুযায়ী নিব, এবং সাথে এক্সট্রা 5টা চেন নিব। তো এখানে আমি মোট 65টা চেন নিয়েছি। 6 × 10 60 প্লাস 5 65। তো আমার এখানে 65টা চেইন নেওয়া শেষ। 65টা চেইন নিয়ে আমি হুক থেকে 5 নাম্বার ঘরে একটা ডাবল ক্রোশে করব। প্রথম 3টা চেইন 4 নাম্বার চেইনের উপরে ডাবল ক্রোশে হিসেবে কাউন্টেড। তো আমি 5 নাম্বার ঘরে একটা ডাবল ক্রোশে নিয়ে নিব। এরপরে পরবর্তী 4টা ঘরে একটা একটা করে 4টা ডাবল ক্রোশে নিব। 1 2 3, মোট 4টা হলো। আরেকটা নিব আমি 5। 5টা ডাবল ক্রোশে নিয়েছি। 5টা ডাবল ক্রোশে নিয়ে এবার আমি এখানে 1 2 3 4, 4টা ঘর স্কিপ করে এই 5 নাম্বার ঘরের ভেতরে একটা ডাবল ক্রোশে নিব। হলো। এবার আমি চেইন নিব 3টা। আমি ভিডিওর শুরুতে একটু মিস্টেক করেছি, এখানে 4টা চেইন নিয়েছি, কিন্তু এখানে 3টা চেইন নেবেন। কেউ চাইলে 4টাও নিতে পারেন। এবার পরের ঘর থেকে আবার আমি এখানে 5টা ডাবল ক্রোশে করব। 1 2 3, এরপর আরো দুটো নিয়ে হবে 4 5, 5টা চেইন নিয়ে নিব। তো যেখানে আমি প্রথমে 4টা চেইন নিয়েছি, সেখানে ফুল প্যাটার্নটাতে আমি 3টা করে চেইন নিয়েছি। প্রথমটাতে আমার মিস্টেক হয়ে যাওয়াতে আমি 4টা চেইন নিয়েছি। সেটা কোনো অসুবিধা হবে না। আপনারা কেউ চাইলে সেখানে 4টা চেইনও নিতে পারেন, অথবা 3টা চেইনও নিতে পারেন। তো আমি এভাবে করে এই ফাউন্ডেশন রো এর উপরে এই প্যাটার্নটা রিপিট করে আসবো। তো একদম লাস্টের ঘরে আমি কি করেছি, লাস্টে 3টা চেইন নিয়ে একদম লাস্টের যে ঘরটা ছিল সেখানে একটা ডাবল ক্রোশে করেছি। তো এই হয়ে গেল আমাদের রো 1 কমপ্লিট। এরপর আমি রো 2 করব। রো 2টা যেভাবে করব পুরো কাজটা ঠিক একই জিনিসেরই রিপিটেশন হবে। ঠিক আছে? তো এখান থেকে আমি এখন স্টার্ট করব। তো এভাবে প্রত্যেক রো এর শুরুতেই আমি আগে 3টা চেইন নিব। 3, কাজটা উল্টে দিব, দিয়ে প্রথমেই যে চেইন 3 স্পেস, এই যে এই স্পেসটা, সেটার ভেতর দিয়ে আমি 5টা ডাবল ক্রোশে নিব।
1 2 3 4 5। তো এরপরে আমি এই যে ডাবল ক্রোশে করেছিলাম সেটার একদম লাস্টের ডাবল ক্রোশেটার মাথায় একটা ডাবল ক্রোশে নিয়ে 3টা চেইন নিয়ে পরবর্তী চেইন 3 স্পেসের ভেতর দিয়ে আবার 5টা ডাবল ক্রোশে করব। পুরো কাজটাতেই চেইন 3 স্পেস সেগুলোর ভেতর দিয়ে আমি 5টা করে ডাবল ক্রোশে নিব। এখান দিয়ে ডাবল ক্রোশে নিচ্ছি, 5টা ডাবল ক্রোশে। পুরো লাইনটাই এই একইভাবে রিপিট করব আমি। এই পুরো কাজটাই এই একটা জিনিসেরই রিপিটেশন। 5টা ডাবল ক্রোশে নিয়ে আবার ওই যে নিচের লাইনের 5টা ডাবল ক্রোশে সেটার একদম লাস্টেরটার মাথায় একটা ডাবল ক্রোশে নিয়ে আবারও 3টা চেইন নিয়ে পরবর্তী চেইন 3 গ্যাপের ভেতর দিয়ে আবারও 5টা ডাবল ক্রোশে। এভাবে করে আমি এই ফুল রোটা করে আসবো এবং এরপরে যতগুলো রো হবে এই একই জিনিসের রিপিটেশন হবে, যার কারণে প্যাটার্নটা খুবই ইজি। একই জিনিসেরই বারবার রিপিটেশন হওয়ায় কাজটাও খুব জলদি দ্রুত শেষ হয়ে যাবে। তারপর 5 নাম্বারটার উপরে একটা ডাবল ক্রোশে। তো এভাবে করে রোটা কমপ্লিট করে ফেলবো। তো একদম শেষের ঘরে কি করব, এই 5 নাম্বারের ডাবল ক্রোশের মাথায় আগে একটা ডাবল ক্রোশে করে নিব, নিয়ে 3টা চেইন নিব। তো 3টা চেইন 3টা নিয়ে এই যে লাস্টে যে ডাবল ক্রোশে মানে 3টা চেইনের যে হাইট ছিল সেটার 3 নাম্বারটার উপরে একটা ডাবল ক্রোশে। তো এই পুরো প্যাটার্নটাই এই একটা লাইনেরই রিপিটেশন হবে। লাস্টের ডাবল ক্রোশেটা আরেকবার নিয়ে নিলাম, ব্যাস। তো এভাবেই প্রত্যেক লাইন প্রত্যেকটা রো শুরু করব শেষ করব এই একই নিয়মেই। আমি প্রথমে 3টা চেইন নিয়ে উল্টে দিব, দিয়ে এই যে চেইন 3 স্পেস এটার ভিতরে 5টা ডাবল ক্রোশে, চার 5, তারপরে এই যে 5টা ডাবল ক্রোশে সেটার 5 নাম্বারটার ভেতরে একটা ডাবল ক্রোশে, তারপরে চেইন নিলাম 3টা, নিয়ে এই চেইন 3 স্পেসের ভিতর দিয়ে আবারও 5টা ডাবল ক্রোশে, জাস্ট এই একটা জিনিসেরই রিপিটেশন। তো আপনারা এভাবে করে লেন্থটা বাড়াবেন যতটুকু পর্যন্ত আপনাদের প্রয়োজন সেই পর্যন্ত। আমি এটা কিছু দূর পর্যন্ত বাড়িয়ে এনে দেখাবো যে এটা কেমন হলো। আর হচ্ছে হিসাবটা আগেই আমি লিখে দিয়েছি যে 10 10 10 করে গুণ করে আপনারা চেইন নেবেন আর সাথে হচ্ছে 5টা চেইন এক্সট্রা নেবেন।
তো এই হয়ে গেল আমার প্যাটার্নটা। আমি কিছু দূর পর্যন্ত এটা করে নিয়ে এসেছি। এখন বুঝতে পারছেন যে এটা মাফলার হিসেবে কেমন লাগবে অথবা শল হিসেবে এটা কেমন লাগবে। খুব সুন্দর হালকা ফুলকা লেসি একটা প্যাটার্ন। এই হচ্ছে খুব সফট। তো নিচের যে পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে আপনারা টাসেল জয়েন করে দিতে পারেন। একটু টেনে দেখাই। এই যে নিচের এই কার্ভগুলোতে আপনারা একটা করে টাসেল দিয়ে দিতে পারেন মাফলারের জন্য, শলের জন্য, যেটা ইচ্ছা আপনাদের করতে পারেন। তো আমি আজকের মতো টিউটোরিয়াল এখানেই শেষ করব। টিল দ্য নেক্সট ভিডিও, টেক কেয়ার। আল্লাহ হাফেজ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। সো টিল দ্য নেক্সট ভিডিও, টেক কেয়ার। আল্লাহ হাফেজ।